হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Md.kawsar, ওয়েলকাম টু কেএসবি ব্লগ অফিসিয়াল ইউটিউব চ্যানেল। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি রমজান মাসে আপনারা সবাই ভালো আছেন। আর এখন বর্তমানে রমজান মাস মানে রহমতের মাস। সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন, রোজা রাখবেন, দান সদকা করবেন। আজকে ভিডিওর টপিকটি হচ্ছে বাইকের সিকিউরিটি লক নিয়ে। তো ছোট্ট একটি ইন্টারভিউ পরে দেখা হচ্ছে, সাথেই থাকবেন। ওয়েলকাম ব্যাক অ্যাগেন। তো চিন্তা করলাম এই রমজান মাসে কেন না আপনাদের সাথে একটু চেষ্টা করতেছি আপনাদের সাথে রেগুলার হওয়ার জন্য। আর আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টটা অনেক দরকার। সবাই বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের সাপোর্ট আসলে অনেক প্রয়োজন। তো আজকে মূল টপিকটা হচ্ছে আমাদের সবার শখের জিনিস বাইক। আমাদের কিছু ছোটোখাটো ভুলের জন্য আমরা আমাদের শখের বাইকটি খুব অল্প সময় হারিয়ে ফেলি। তো সে সম্পর্কে আসলে আজকে ভিডিওটি তুলে ধরতে চাচ্ছি আপনাদের কাছে। যারা ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি যারা বাইক লাভার আছেন তাদের অনেক উপকার হবে। আর যদি আপনি বাইক না লাভার হন, তার নিশ্চিত বাইক লাভার আছে বা তার কোনো বাইক আছে, তাকে অন্তত ভিডিওটা শেয়ার করেন। তো ভিডিওর মূল টপিকে ফিরে যাচ্ছি। বর্তমান সময়ে সব ছেলেদের খুব শখের জিনিস বাইক। আমাদের কিছু খেয়ালিপনার কারণে আমাদের কাছেও যদি বাইক আসে, কিন্তু আমাদের কিছু খেয়ালিপনার কারণে বাইকটি খুব অল্প সময়ে হাতছাড়া হয়ে যায়। সবার আগে আমাদের বাইকের কেনার পরে সবার আগে আমাদের নিশ্চিত করে নেওয়া উচিত যে আমার বাইকটা কতটুকু সেফটি রাখা যাবে। কারণ বর্তমান সময়ে বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে খুব সহজে বাইক চুরি হয়ে যাচ্ছে। তা আমাদের সবার আগে বাইক কেনার পরে সবার আগে প্রয়োজন হচ্ছে বাইকের সিকিউরিটি। আমাদের বাইকে কতটুকু সিকিউরিটি আছে তা নিশ্চিত করা। আমরা কিছু টাকার জন্য বাইকে তেমন একটা সিকিউরিটি ইউজ করি না, যখন যেখানে বাইকটি কোনো রকম লক করে চলে যায়। আসলে আমরা বেশিরভাগ মানুষ বাইকে ঘাড় লক দিয়ে চলে যায়। ঘাড় লক খুব অল্প সময়ে ভেঙে ফেলা চোরের জন্য কিছুই না। আমরা খুব অল্প দামে বিভিন্ন ধরনের সস্তা যে লকগুলো আছে ওই লকগুলো ইউজ করি। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ট্যাসলক বা হুন্ডাই যে লকগুলো আছে রিমোট কন্ট্রোল, ওই লকগুলো সম্পর্কে ছোট্ট একটা আইডিয়া দেব। সে পর্যন্ত সাথে থাকবেন আর ভিডিওটি ফুল দেখবেন। অবশ্য ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। বসে আপনাদেরকে বোঝানো সম্ভব না, তাই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে বুঝিয়ে দিতে চলে আসলাম দোকানে। আর যদিও আমার কাছে কোনো লক নাই, সবগুলাই খালি, এগুলা বিক্রি হয়ে গেছে। তা আপনাদের বোঝানোর স্বার্থে এই বক্সগুলো সামনে আনলাম। প্রথমটা হচ্ছে এগুলো হচ্ছে তাসলকের ওয়ারেন্টি কার্ড। এগুলো হচ্ছে তাসলকের। তো এটা হচ্ছে রিমোট কন্ট্রোল যে লকগুলো পাওয়া যায় ওগুলা। এটা হচ্ছে তাসলক, 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটাও তাসলক, এটা হচ্ছে কম্বো। এই বক্সে যে রিমোটগুলো থাকে এটা হচ্ছে এরকম একটা থাকে, আর একটা হচ্ছে আপডেট। যদিও এটা একবারে লো কোয়ালিটির, যার কারণে এখান থেকে ভেঙে যায়, এটা আলাদা হয়ে যায়। জাস্ট রিমোটটাই থাকে, কিন্তু রিমোট কার্যকর, কিন্তু রাখার মতো কোনো ব্যবস্থা নাই। 2টা রিমোট দেয়। আর আসলে মেন কথা হচ্ছে আমাদের শখের বাইকটি যাতে চুরি না হয়, সে কারণে সিকিউরিটি যে সিস্টেমটা আছে ওইটা আপনাদেরকে জাস্ট বাইকের সিকিউরিটি যে সিস্টেমটা ওইটা আপনাদের সামনে তুলে ধরা। আর এইটা আচ্ছা, এটা হচ্ছে ট্যাসলক কম্বো। এটার মধ্যে এই যে এরকম একটা রিমোট দেয় আর এমন একটা রিমোট দেয়। আর এটা মোবাইলের সাথে কানেক্ট করা যায়, আর এটা মোবাইলের সাথে কানেক্ট করা যায় না। এটা জাস্ট এরকম 2টা রিমোট। আর যারা কম্পোনেন্ট কিছু টাকা মানে ব্যয় করে, আপনাদের 1 লাখ হোক আর 5 লাখ টাকার বাইক হোক, আসলে বাইক তো বাইক একটা স্বপ্ন, একটা ছেলের জন্য অনেক কিছু। তো নিজের বাইকটা একটু সেফ রাখার জন্য আপনারা চাইলে বাজারে অনেক রকমের লক পাওয়া যায়। ডিসলক এগুলো ছাড়াও বাজারে অনেক ভালো মানের সিকিউরিটি লক পাওয়া যায়। আপনারা চাইলে ওই সিকিউরিটি লকগুলো ইউজ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে মানে ট্যাসলকের যে কার্যকারিতা ওইটা তুলে ধরবো।
টেসলকের যে সিকিউরিটি অ্যালাউন্ড লকটা আছে এটি আপনি রিমোটের মাধ্যমে স্টার্ট করতে পারবেন। আবার মানে আপনার কাছে যদি চাবিও থাকে তো আপনি স্টার্ট করতে পারবেন না। যেমন আমি আপনাকে সাপোজ দেখাচ্ছি, ধরেন এখন আমি রিমোট টিপ দিই নাই, কিন্তু অটো গাড়ির লক, এই যে লক, এই যে গাড়ির লক, এই যে গাড়ির লক, আর এই অরিজিনাল চাবি দেওয়ার পরে গাড়ি নিজে থেকে বিকট শব্দ করবে, মানে নিজে থেকেই অ্যালাউন করবে। কিন্তু এই যে যতই সেলস দেন স্টার্ট ধরবে না, গাড়ি নিজে থেকেই সাউন্ড করতেছে। আর যদি আপনি যদি রিমোট থেকে অনুমতি দেন তাহলে যে এটা আপনার কাজ করবে আপনার অরিজিনাল চাবি। তো আসলে আমি আপনাদের যে ডিভাইসটা আছে ওইটা খুলে দেখাই। আর ডিভাইসটি থাকে মূলত আমাদের বাইকের এখানে। তো বাইক যখন আমরা রেখে যাই, যেখানে রেখে যাই, মসজিদে রেখে যাই বা দোকানে রেখে যাই, তো চোরের আগে এই সিটটি আনলক করতে হবে। আচ্ছা, চোরের আগে সিটটি আনলক করতে হবে, তারপরে এখানে আসতে হবে। আর প্রথমে আমাদের এই ডিভাইসটি আনলক করতে হবে। তো অবশ্যই আনলক করতে হলে চাবি, আচ্ছা যাই হোক, চোরের কাছে ডুপ্লিকেট অনেক চাবি থাকে, যে কোনো এক প্রকারের চাবি দিয়ে। আচ্ছা, এই সিটটা খোলার জন্য আমাদের তারপরে এরকম লাগবে, লিঙ্গি লাগবে। কিন্তু চোরকে কিন্তু আপনার এই সিটটা খোলার পরে আবার এই জায়গায় আসতে হবে। যদি ডিভাইসটা আপনার গাড়িটার স্টার্ট দিতে হয় তো এত সময়ও পাবে না। যেমন এটা একটু হার্ড, এটারে খুলতে হবে। আচ্ছা, আমি সিটটা খুলে নিই, তারপরে আবার আসতেছি। নাট থাকে, এই দুইটা নাট খুলতে হয়। তো চোর আসলে এত সময় পাবে না যে আপনার এই জনমুখে। আর আসলে আমরা মানুষরা হচ্ছে যে সচেতন না, যার কারণে। না হলে আমাদের সামনে যদি কেউ এভাবে গাড়ি সব খুলে টুলে ফেলে, অবশ্যই জিজ্ঞেস করা উচিত যে গাড়িটি কার বা গাড়িটি কি হয়েছে, এগুলো জিজ্ঞেস করা আমাদের উচিত। তারপর হচ্ছে আমাদের মেন যে ডিভাইস সেটা আসতে হবে, এই যে টাসলকের ডিভাইসটি। এই ডিভাইসটি যদি আপনি গাড়ি থেকে আলাদাও করে ফেলেন তাও আপনার গাড়ি চড়ে স্টার্ট দিতে পারবে না। তো এই হচ্ছে আমাদের মেন ডিভাইস। কিন্তু বাবারে, ডিভাইসটা কেমনে ঢুকাইলো। আচ্ছা, তো এটা হচ্ছে ডিস্ক লকের যে মেন কন্ট্রোলার, এটা হচ্ছে এটার সাথে ছিল, এটা আমি ডিসকানেক্ট করে নিছি, কারণ এটা এখান থেকে বাইর করা সম্ভব না। এভাবে রাখলে আসলে চোরেরও সম্ভব হবে না যে এটারে এখান থেকে বাইর করে নিয়ে আসা। তো ডিস্টার্ট দিতে চাই, বা এই যে এখন যদি চাবি দিয়ে স্টার্ট দিতে চাই, এই যে কিন্তু স্টার্ট নিচ্ছে না, মানে এখন ডিসকানেক্ট করা আছে। আর যদি আবার এই যে এখন কানেক্ট হয়ে গেছে। এখন যদি রিমোটের টিপ দেওয়া, যদি আনলক করে, যদি এই যে এখন হচ্ছে গাড়ি স্টার্ট, মানে এখন স্টার্ট নিয়ে নিছে। দোকানে কাস্টমারের জড়তার কারণে আসলে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে তুলে ধরতে পারিনি। চেষ্টা করেছি সিকিউরিটি অ্যালাউন্স সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার জন্য। চাইলে বাজারে বিভিন্ন ধরনের সিকিউরিটি লক পাওয়া যায়। আপনার পছন্দের সিকিউরিটি লকটি আপনার বাইকে ইউজ করতে পারেন। এর ফলে আপনার বাইকটি 60 থেকে 80% সেফ থাকবে। যদি আপনার বাইকে কোনো সিকিউরিটি লক ইনস্টল করা থাকে, তখন বাইকে কেউ টাচ করলে বা বাইকে বসতে গেলে, বাইকের তালা ভাঙতে গেলে বাইকটি লাউড শব্দ করবে। তখন পাশে থাকা লোকজনের কারণে দেখা যাবে আপনার বাইকটি আর চুরি হচ্ছে না। আর সিকিউরিটি লক অ্যালাউনের যে রিমোট আছে ওইটিতে সংকেত পাঠায়। আমি একজন বাইকার হিসাবে এবং মোটোব্লগার হিসাবে আপনাদের এটুকু বলতে পারি, আপনার বাইকটিতে যদি কোনো একটি অ্যালাউন সিস্টেম লক ইউজ করা থাকে, হয়তো আপনার বাইকটি 60 থেকে 70% চুরি হওয়া থেকে রক্ষা পাবে এবং আপনার বাইকটি সেফ থাকবে। আপনারা নতুন বাইক কিনবেন, অবশ্যই কেনার পরে ভালো মানের সিকিউরিটি অ্যালাউন আপনার বাইক ইনস্টল করবেন। সেটা হয় টাসলক আর না হোন্ডা কোম্পানির। বাজারে বিভিন্ন কোম্পানির
সিকিউরিটি লক পাওয়া যায়। আপনাদের কাছে কতটুকু তুলে ধরতে পারছি জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে আপনার যে কোনো ফ্রেন্ডকে শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।